টানা 2 দিন স্বেচ্ছাশ্রম দিয়েও নজরখানি বাঁধ রক্ষায় ব্যর্থ হলেন সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওরপাড়ের কৃষক। চোখের সামনেই বাঁধ ভেঙে ভেসে গেছে 200 হেক্টর জমির বোরো ধান। দীর্ঘদিন বাঁধ মেরামতের দাবি করে আসলেও তাতে কাজ হয়নি বলে অভিযোগ তাদের। ফসল হারিয়ে এখন দিশেহারা কৃষি চাষিরা। মেহেদি হাসানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। মূল বর্ষার আগেই ভারতের পাহাড়ি ঢলে তলিয়ে গেল সুনামগঞ্জের তাহিরপুরের 200 হেক্টর জমির ধান। গতকাল টাঙ্গুয়ার হাওরে একটি বাঁধ ভেঙে গেলে এসব জমিতে ঢুকে পড়ে বানের পানি। কৃষকরা বলছেন 1 সপ্তাহ ধরে বাঁধটি সংস্কারের চেষ্টা করেন তারা, তবে শেষ রক্ষা হয়নি। এতে ক্ষতির শিকার হয়েছেন জয়পুর, গোলাবাড়ি, মন্দিয়াতা সহ 6 এলাকার অসংখ্য কৃষক। হাজার মন ধান এখানে নষ্ট হয়। অনেক কৃষক এখন গরু বাছুর নিয়ে কি করব, কি খাইব। শুধু টাঙ্গুয়া নয়, আরো কয়েকটি হাওরের বাঁধে দেখা দিয়েছে ফাটল। এজন্য ফসল নিয়ে চিন্তিত কৃষক। 81টা গ্রাম আমরা ডুবিয়া মরতাছি, হাবুডুবু করতেছি। আমরা কি করবো না, আল্লাহ ছাড়া তো আমরা উপায় নাই। বাঁধগুলো মেরামতের জন্য বেশ আগে থেকেই দাবি ছিল ধান চাষিদের। পানি উন্নয়ন বোর্ড এজন্য 8 লাখ টাকা বরাদ্দ পেলেও অভিযোগ উঠেছে কাজে অবহেলার। ক্লোজার যেগুলো আছে এগুলাও যদি এদিকে বেশি নজর না দেওয়া হয়, অতিরিক্তভাবে যদি খেয়াল না করা হয়, তাইলে অন্যান্য ক্লোজার দিয়েও পানি ঢুকে যেতে পারে। জেলা প্রশাসন বলছে ভেঙে যাওয়া বাঁধটি ফসল রক্ষা বাঁধ প্রকল্পের অধীনে নয়। টোটাল বৃষ্টিপাত হয়েছে আজকে পর্যন্ত 545 মিলিমিটার বৃষ্টিপাত। কিন্তু এই বৃষ্টিপাতের ফলে একসাথে আমাদের এই জাদুকাটার পানি, সুরমা নদীর পানি যেখানে ছিল 2 মিটার উপরে, সেটি চলে গেছে 4.8 মিটার উপরে। এবার হাওরে 2,23,000 হেক্টর বোরো ধানের আবাদ হয়েছে। পাহাড়ি ঢলে নষ্ট না হলে ভালো ফলনের আশা করছেন চাষিরা। নিউজ ডেস্ক, দেশ টিভি।